আমি ভাবছি যে এই জায়গার থেকে হেঁটে যাব, কিন্তু যাব কিভাবে? আমার তো যাওয়ার কোনো ওয়ে নাই। এটা নিয়েও আমার কোনো প্রেশার নেওয়ার সময় নেই। নো প্রেশার। প্রেশার নেওয়া মানেই হচ্ছে ফেঁসে যাওয়া। শুধু শুধু প্রেশার নেব কেন? আমি হেঁটে এক সময় চলেই যাব। হেঁটে না হোক, আমি হচ্ছে বসে বসে চলে যাব। বসে না হোক, গড়াইতে গড়াইতে চলে যাব। গড়াইতে গড়াইতে না হোক, দৌড়াইতে দৌড়াইতে চলে যাব। দৌড়াইতে দৌড়াইতে না হোক, হাঁটতে হাঁটতে চলে যাব।